তো গাইস আজকে আমরা এমন একটা অ্যাপ সম্পর্কে কথা বলতে যাচ্ছি যে অ্যাপটা ওই অ্যাপের ইউজাররা আর আমার পার্সোনাল ফেভারিট ওই অ্যাপের সেলিব্রিটিরাও ভাই ভাই কিরে তুমি মনে ডিসক্লেমার দিতে ভুলে গেছো। ও আসলে ভুলে গেছিলাম তো এনজয় দ্য ডিসক্লেমার Disclaimer, roasting is only for the entertainment, not hurting that people I roasted. And হেডফোন পরে শুনো কিন্তু একটু সমস্যা আছে। এখন পকেট ভর্তি টাকা থাকে কিন্তু বন্ধুগুলো আর পাশে থাকে না। এরে বলে হিউম্যান রিসোর্স, যে সময় বাড়ি কারেন্ট যাবে মা বাপের চুলি আগুন লাগাই দেবে সে সময় জ্যান্ত মশাল হয়ে গড়বে বুকা। থাক কলাম না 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 আমার একটা কথা বলো, তোমার টিকটকার শালা এগের সাথে এগে ভিডিও দেখতে দেখতে আমার মাথাও খারাপ হয়ে গেছে। তো তোমার একজন টিকটকার হতে হলে তোমার কি কি লাগবে? বেশি কিছু না, কিছুটা মানুষের গোবর, কিছুটা মানুষের গু আর গরুর গোবর দুটো একটা বাটির ভিতর খানিকটা জল দিয়ে মিক্স করার মাথায় ডলে নাও, তার কিচ্ছু লাগবে না, গ্যারান্টি দিচ্ছি তুমি 10 দিনের ভিতর ভাইরাল হবা। হ্যাঁ ভাইরাল হওয়ার পরে তোমার চুলটা খানিকটা এইরাম দেখতে হবে, সেটার ইগনোর করা যেতে পারে। কারো টাকার গরম আবার কারো রূপের গরম, কিন্তু তোর সে দুটোর মধ্যে কোনো কিছুই নাই। এই জন্য চুপচাপ বাড়ি যা, যাই গুড় কমটের ভিতর মাথা ডুবোয় রাখ একদিনের জন্য পুরো 24 ঘন্টা, তাহলে যদি কিছু উন্নতি হয়। মুখের ভিতর মামা সে তোমারে ভুলে গেলে তুমি কেন পারবা না? এই আবার নিজের ভাগ্নেটারে তো ছাড়িয়ে দে। এগে জেনারেশন খারাপ হয়েছে বলে পরের জেনারেশনে গাড়ি মারার ব্যবস্থা আগে বাগে করে রাখতেছে। নিজের ভাগ্নের পড়াশোনা না দুধ খাওয়ার বয়সে এইসব টিকটক করাচ্ছে। কি বা কব ভাই, ইন্ডিয়া তো টিকটক ব্যান্ড রয়েছে না। না না 1 মিনিট ফেরত আসতেছে, আর এই জায়গা আমাকে টিকটক এখনো ব্যান্ড হয়নি। হাসিনা ম্যাডাম প্লিজ ব্যান্ড করেন। আর ওই দিন বেশি দূর নাই যেদিনকে আমাকে প্রধানমন্ত্রীও টিকটক করতে দেওয়া যাবে। আর এখনো ওই রানীর জন্ম হয় নাই যে আমার মুখের হাসিটা কেড়ে নেবে। আমি পার্সোনালি দরখাস্ত লিখফানে যাতে ওই রানীটারে আগে ভাগে পৃথিবীটি পাঠায় দেয়। দেখো গাড়ি মারা 1 বার 2 বার সহ্য করা যায়, প্রতিটা ভিডিওতে না। আর সব সময়ের মতন এর হাসিটা আয় হায় না। তোমরা আমার একটা কথা বলো যে এইরকম চেহারা দেওয়ার পরে একটা মানুষ 10 মিনিটের বেশি কি করে বাঁচতে পারে? ও আর আমি বেঁচে রয়েছি কারণ আমি মানুষ না। সব সময় দেখবা না, আমরা মাঝে মধ্যে আসমু, আর যখন আসমু তুফান নিয়ে আসমু। না তোমরা আমার একটা কথা বলো, একটা তুফান কিরাম দেখতে হয়? এরাম জামা জুতো প্যান্ট আর সাথে একটা জং ধরা তক্তা নিয়ে স্লো মোশন ওয়াকি করে তুফান না। খারাপের জগতে পা দিছি গুরু, এবার তোমাদের শেষ আমাদের শুরু। দেখো একটা মানুষ একটা ছেলে যে সময় খারাপের জগতে পা দেয় ও কি হয়? একটা চোর পকেট মার না, আমি এই বুকাসুদি পানার কথা করছি না। একটা গ্যাংস্টার টিকটকার, বেশিরভাগ টিকটকারই হয়ে যায় অবশ্য, কিন্তু একটা মেয়ে যে সময় খারাপের জগতে পা দেয় সেই সময় তো আমি জানি না এটা আমি কেন দিছি এই জায়গা, কিন্তু এটা একটু বেশি ডার্ক হয়ে গেছে। তো ভিডিও শেষ করার টাইম এসে গেছে, তো লাইক করো, সাবস্ক্রাইব করো। আমি আবার করছি যে এইটা শুধু এন্টারটেন করার জন্য বানানো হয়েছে, এইটা আমি কাউরে হেট দিতে চাইনি কিংবা অপমান করতে চাইনি। হ্যাঁ ওই ডান্সিং কারোর ওইটাও না, আমি অপমান করতে চাইনি, ওইটা জাস্ট একটা ফান, ওটা মিম হিসেবে দিছি ওইটা। তো আজকের জন্য এটুকু, বাই।